আসসালামু আলাইকুম। আজকে আমি যে ভিডিওটি করতে যাচ্ছি তা কোনো গেমিং কিংবা কোনো টেকনোলজি সম্পর্কিত না। আজকে আমি আমার নতুন সোল্ডারিং আয়রনটি আনবক্সিং করব। তো সেই বিষয়ে ভিডিওটি আজকে দেরি না করে শুরু করা যাক। আমি প্রথমে আপনাদের আমার সোল্ডারিং আয়রনটি দেখা দিচ্ছি। দেখতে পাচ্ছেন আপনারা, তো যেহেতু বর্তমানে লকডাউন আর করোনা পরিস্থিতি, আমরা এটাকে একটু স্প্রে করে নেব। স্প্রে করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন চলুন এটা আমরা এখন খুলবো। তো দেখতেই পাচ্ছেন তো এখানে দেখেছেন। তো হ্যাঁ ভাই, আপনারা দেখতেই পাচ্ছেন আমার নতুন সোল্ডারিং আয়রনটি। তো এই দেখুন ভাই, নতুন সোল্ডারিং, এটার কারণ হলো ভাই দোকান থেকে আমি টেস্ট করছিলাম, এরকম হালকা একটু কালো কালো দেখতেই পাচ্ছেন ভাই নতুন সোল্ডারিং আয়রন। তো এই দেখুন, আমি সম্পূর্ণ খুলে দেখাচ্ছি। তারটা মোটামুটি ছোট না, বড় আছে, দেখতে পারেন। চলুন এটাকে টেস্ট করা যাক। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো তা আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।